এখানে কি ঘূর্ণিঝড় হচ্ছে না বৃষ্টি? এই মাকড়সাটির গায়ের রং এমন কেন হয়েছে? এই টর্নেডোটি কি শহরে আঘাত হানতে চলেছে? এই লোকটি পানিতে আগুন কিভাবে লাগাচ্ছে? পানির নিচ থেকে এটি কি উঠছে? এর উত্তর জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে আপনারা এমনই কিছু প্রাকৃতিক ঘটনা দেখতে চলেছেন। যারা আজ প্রথমবার আমাদের ভিডিও দেখছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অলে সেট করে দিন। এটি এমন এক গর্ত যার মধ্যে কোনো কিছু ফেলে দিলে সেটি আবার ফেরত চলে আসে, এজন্য এটিকে শয়তানের গর্ত বলা হয়। মাইগ্রেশনের সময় ফ্লোরিডার এই বিচে প্রচুর মাছ চলে আসে এবং এখানে ডিম পাড়ে। এখানে আসা পর্যটকরা এই দৃশ্য মুগ্ধ হয়ে দেখে। গাছের হাঁটার এই দৃশ্য যদি ক্যামেরায় ধারণ করা না হতো, তাহলে হয়তো কেউ বিশ্বাসই করতো না। 2013 সালে রাশিয়ার আকাশে দেখা যাওয়া এই উল্কাটির ব্যাস ছিল 17 মিটার এবং ওজন ছিল 11 টন। এটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে সেরা উল্কাপতন। এই ভিডিওতে গাছগুলো থেকে পরাগরেণু পড়ে যেতে দেখা যাচ্ছে। সমুদ্রের গভীরে যে এত চমৎকার জায়গা থাকতে পারে, তা ডুবুরিরা না থাকলে হয়তো দেখাই যেত না। প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ডলফিন খাবারের সন্ধানে এভাবে এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়। আকাশের উড়ন্ত হাঁস মেয়েটির হাতে যেভাবে বিশ্রাম নিচ্ছিল, এটি আসলেই দেখার মতো ছিল। গাছের এই অদ্ভুত ডিজাইন কোনো শিল্পী নয়, বরং বিশেষ এক প্রজাতির ফাঙ্গাস তৈরি করেছে। বনের পাশের এই রাস্তার মধ্যে হুট করে এই পাইথনটি উঠে আসে এবং রাস্তার মাঝে থাকা একটি গর্তে ঢুকে পড়ে। রাতের আধারে এই জোনাকি পোকাগুলো এমনভাবে জ্বলছিল যেন এরা ডিজে পার্টি করছে। পানির প্রেসারের কারণে দেখুন কংক্রিটের এই রাস্তাটি কিভাবে ফেটে যাচ্ছে। এই ডাইভার সমুদ্রের তলদেশের পানি টেস্ট করছে। এই ভিডিওতে হুট করে দিনের আকাশে মেঘের এক সার্কেল তৈরি হতে দেখা যাচ্ছে। রাতের আধারে এমন দৃশ্য দেখে সবাই অনেক ভয় পেয়ে গিয়েছিল এবং এমনটা কেন হচ্ছে সেটিও সেখানকার মানুষ বুঝতে পারছিল না। কমোডো আইল্যান্ডে গেলে আপনি এমন লাল, নীল ও হলুদ বর্ণের বালু দেখতে পাবেন। বন্ধুরা, ভিডিওটি কি এনজয় করছেন? তাহলে ঝটপট একটি লাইক দিয়ে দিন। দেখুন এই পিঁপড়াগুলো কিভাবে বর্ডার গার্ডের মতো গার্ড দিচ্ছে। প্রায় 2 বছর আগে এই ঘটনাটি ঘটেছিল। এই ঘটনায় সমুদ্রের মাছগুলো পানির ওপরে লাফ দিয়েছিল ঠিকই, কিন্তু কোনো এক কারণে পানির ওপরে থাকা অবস্থাতেই এরা জমে বরফ হয়ে গিয়েছিল। এই ভিডিওতে দেখা যাচ্ছে উত্তপ্ত লাভা পানির স্রোতের মতো কিভাবে বের হয়। এই ভিডিওতে আগ্নেয়গিরির ভয়াবহ তাণ্ডব দেখা যাচ্ছে। ইন্দোনেশিয়ার এই ভিডিওতে মাটির নিচে থাকা মিথেন গ্যাসের বিস্ফোরণ দেখা যাচ্ছে। এই ভিডিওতে দেখুন কিভাবে ব্যাঙ পানির মধ্যে বসে ভাইব্রেশন করছে। এই মেয়েটি পানির নিচ থেকে বের হওয়া মিথেন গ্যাস দিয়ে আগুন ধরাচ্ছে। এই ট্রান্সপারেন্ট সামুদ্রিক প্রাণীটির নাম হচ্ছে ক্রিস্টিসমা। এর দেহের ভেতরের প্রতিটি অঙ্গ বাইরে থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। এরা একসাথে কয়েকশো ডিম পাড়তে পারে। এরোপ্লেন থেকে মেঘের এমন সুন্দর দৃশ্য দেখতে পারাটা আসলেই অনেক ভাগ্যের ব্যাপার।
এই মাছগুলোর টিমওয়ার্ক আসলেই দেখার মতো লাগছে। এগুলো হচ্ছে পানির নিচে থাকা এয়ার পকেট। কাজাখস্তানের এই নদীটি দেখলে আপনার মনে হবে আপনি এক ভিন্ন জগতে চলে এসেছেন। সালের 29শে জানুয়ারি হিউস্টনে এই পাখিগুলো সেখানকার একটি পার্কিং এরিয়া এভাবে ঘেরাও করে ফেলেছিল। দৃশ্যটি দেখে মনে হচ্ছে মেঘের ওপর সাইক্লোন চলছে। এটি কোনো ফুল না, বরং মঙ্গল গ্রহের একটি গর্ত। এটি কিন্তু কোনো নদী নয়, বরং প্রবাহমান লাভা। এগুলো কোনো তোকমা দানা নয়, এগুলো আসলে পেঙ্গুইন। হুট করে ইন্দোনেশিয়ার আকাশে এই অদ্ভুত মেঘ দেখা গিয়েছিল। দর্শক, আপনি এই বোটে থাকলে আপনার কেমন লাগতো কমেন্টে জানাবেন। এটি হচ্ছে লক্ষাধিক সাপের অভয়ারণ্য স্নেক আইল্যান্ড। মুহূর্তের মধ্যেই এই সি বিচ এমন অদ্ভুত প্রাণী দিয়ে ভরে গিয়েছিল। এটি হচ্ছে সোলার স্টর্ম। এই মেঘগুলোর সামনে হুট করে এমন বিশাল শৃঙ্খল তৈরি হয়। কয়েকজন বন্ধু মিলে যখন মাছ ধরছিল, তখন এই গোলাকার বস্তুটি দ্রুত বেগে তাদের দিকে ছুটে আসে। এক পাশে বৃষ্টি হচ্ছে তো আরেক পাশ একদম শুকনো। এই ধোঁয়াগুলোতে ফুটন্ত কাদা ও বাষ্প রয়েছে। বজ্রপাতের কারণে সবাই এখান থেকে দৌড়ে পালালেও এই বৃদ্ধ মহিলার ছেলে নিজের মাকে নিতে এখানেই দাঁড়িয়েছিল। অনেক সময় এই ভয়ানক পাহাড় ধসের কারণে মানুষ অনেক খারাপভাবে মারাও যায়। Oh dear God. প্রচন্ড ঠান্ডা আবহাওয়ার কারণে বরফের ওপর এমন লেয়ার তৈরি হয়েছে। এটি হচ্ছে 360 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তৈরি আগুনের নীল লাভা। বায়ুমণ্ডলে প্রতিফলনের কারণে এখানে একসঙ্গে দুটি সূর্য দেখা যাচ্ছে। ভুলেও সৈকতে গিয়ে এমনটা করবেন না। এখানে ঘাসের ভিতরে থাকা মাটির মধ্যে পানি জমে গিয়েছে। এটি দেখে মনে হচ্ছে আকাশ থেকে ঝর্ণার পানি নিচে নামছে। তবে এই ঘূর্ণিঝড় এতটাই ভয়ানক ছিল যে নিচ থেকে সবকিছু আকাশে টেনে নিয়ে যাচ্ছিল। এখন এই পোকাটিকে আপনি শিকার হতে দেখবেন। আকাশের এই অরোরা আসলেই অনেক চমৎকার। ফাঙ্গাসে আক্রান্ত হবার কারণে এই মাকড়সাটি মরতে চলেছে। সমুদ্রের পানিতে থাকা মিথেন গ্যাসের কারণে এখানে পানিতে আগুন লাগানো গিয়েছে। এটি হচ্ছে বরফের স্রোত। এই মেয়েটি একসঙ্গে রংধনু, চাঁদ ও সূর্য দেখতে পাচ্ছে।
There is a rainbow, the moon, and the sunset. এই ভিডিও দেখে মনে হচ্ছে আকাশের মধ্যে কে যেন প্রাসাদ তৈরি করেছে। এই মেয়েটি মাছের লোভ দেখালে পানি থেকে বড় একটি মাছ সেটি খাওয়ার জন্য উঠে আসে। হাত লাগাতেই এই পাথর গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। কোটি কোটি মাকড়সা মিলে এই বিশাল বাসা তৈরি করেছে। পাহাড়ের ওপরের এই বিশাল ঝর্ণাটি আসলেই অনেক ভয়াবহ লাগছে। এখানে মরুভূমিতে মাছের বন্যা দেখা যাচ্ছে। এখানে এই কাকটিকে গাড়ির লিফট নিতে দেখা যাচ্ছে। এই গর্তের পানি প্রচুর লবণাক্ত হওয়ার কারণে যারা সাঁতার জানে না তারাও এই গর্তে নিশ্চিন্তে নামতে পারবে। কৃত্রিম বৃষ্টির কারণে দুবাইয়ে এমন ভয়ানক বন্যা হয়েছিল। এই প্রাণীটি এভাবেই বালির সাথে মিশে শিকার করে। কোনো এক কারণে এই মেয়েটির চুল এভাবে শক লাগার মতো দাঁড়িয়ে গিয়েছিল। এই প্রাণীটিকে দেখতে অনেকটা গডজিলার মতো মনে হচ্ছে। এরকম পাথরের মধ্যে বহু বছর পুরনো ফসিলও থাকতে পারে। ওপর থেকে বরফ নিচে নামতে নামতে এমন শেপ ধারণ করেছে। দেখুন সমুদ্রের মাঝে কি চমৎকারভাবে আইল্যান্ড তৈরি হচ্ছে। নারকেল গাছের এই ডালটি গাছ থেকে বিচ্ছিন্ন হয়েও মাটিতে পড়ছিল না। যখন বায়ুচাপ আগ্নেয়গিরি বা কোনো দ্বীপের ওপর দিয়ে যায় তখন এমন মেঘ দেখা যায়। এই মাছটির চলা দেখে মনে হচ্ছে কেউ হেঁটে যাচ্ছে। এই ভিডিওতে একটি হোয়েল শার্ককে লেজ ওপরের দিকে দিয়ে স্থির হয়ে থাকতে দেখা যাচ্ছে। Come up and put its tail up in the air like that. It's not even, I don't even know what to say anymore. এটি এমন একটি আইল্যান্ড যার মধ্যে সারাক্ষণ সাদা রঙের প্রাকৃতিক সালফার গ্যাস উঠতে থাকে। স্ট্রেঞ্জার থিংস সিরিজের প্রমোশনের জন্য সৈকতে এমন মনস্টার বসানো হয়েছিল। এগুলো হচ্ছে ৮ মিটার লম্বা পিঁপড়ার বাসা। এই ঘূর্ণিঝড় দেখে সবাই পালালেও একজন লোক সেখানে স্থির হয়ে দাঁড়িয়েছিল, তবে এক পর্যায়ে সেও দৌড়াতে বাধ্য হয়। এখানে দুটি নদীর পানি একত্রে থাকা সত্ত্বেও পরস্পরের সাথে মেশে না। প্রতি বছর এই আগ্নেয়গিরিতে যেই পরিমাণ লাভা তৈরি হয় তা একটি দেশ নিশ্চিহ্ন করে দিতে পারে। এই অদ্ভুত সার্কেলটি আকাশে হুট করে দেখা যায়, আবার হুট করে গায়েব হয়ে যায়। এখানে বরফের বিশাল পাহাড় সমুদ্রের তলদেশ থেকে ভেসে উঠছে। Oh my God! Look at this run! Oh!
এই লোকটি টর্নেডো দেখে পালিয়ে আরো কাছ থেকে এটি রেকর্ড করতে থাকে। এই লোকটি পাহাড়ের চিকন চূড়ায় হাঁটছে। ভেনেজুয়েলার এই এরিয়াতে পৃথিবীর সবচেয়ে বেশি বজ্রপাত হয়। বছরে এখানে 1 মিলিয়নেরও বেশি বার বিদ্যুৎ চমকায়। বিজ্ঞানীদের মতে এই ঘটনার কারণে বিপুল পরিমাণে ওজোন গ্যাস তৈরি হয়। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় আগ্নেয়গিরির ওপরে মেঘের এমন কুণ্ডলী তৈরি হয়েছিল এবং আকাশে এভাবে বজ্রপাত হচ্ছিল। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত দেখতে যেমন চমৎকার লাগে, বাস্তবে এগুলো ততটাই ভয়ানক। পৃথিবীতে বর্তমানে 522টি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। এগুলোর মধ্যে মাত্র 68টি পানির নিচে অবস্থিত। এটি হচ্ছে সুনামির একটি দৃশ্য। এটি সমুদ্রের নিচের ভূমিকম্পের কারণে হয়। আর এটি হচ্ছে আইস সুনামি। এ ধরনের আইস সুনামি খুব বিরল হবার কারণে সচরাচর দেখা যায় না। এটি উত্তর আমেরিকার একটি টর্নেডোর দৃশ্য। এই টর্নেডোটি শহরের দ্বার প্রান্তে এসে থেমে যায়। এটিকে আগুনের টর্নেডো বলা যেতে পারে। এটি হচ্ছে আন্ডারওয়াটার টর্নেডো। এটি হচ্ছে স্যান্ডস্টর্ম। বায়োলুমিনেন্স নামের ব্যাকটেরিয়ার কারণে সমুদ্রের পানিগুলো এভাবে জ্বলে উঠছে। আপনি যদি এই জাহাজে থাকতেন তাহলে আপনার কেমন লাগতো? এটি অনেকটা বিচের বিশাল বাবল বাতের ফেনার মতো। সমুদ্রের সি সল্ট, এলজি এবং সমুদ্রে ফেলে দেয়া সব ধরনের বজ্রের কারণে এমনটা হয়েছে। এই আজব প্রাকৃতিক ঘটনাটির নাম হচ্ছে আইসি ফিঙ্গার অফ ডেথ। আসলে এটি সমুদ্রের তলদেশের যেখানে পড়ে সেই স্থানকে এবং এর মধ্যে থাকা প্রাণীদেরকে জমিয়ে দেয়। বৈশ্বিক উষ্ণায়নের কারণে অ্যান্টার্কটিকার বরফগুলো এভাবে ধসে পড়ছে। এটি অ্যাটমসফিয়ারে থাকা বরফের মতো ঠান্ডা জলীয় বাষ্পের সাথে সূর্যের আলোর রিফ্লেকশনের মাধ্যমে এমন আলো তৈরি হয়েছে। এই ভিডিওতে মেঘের ওপরে সূর্য ডুবতে দেখা যাচ্ছে। এরকম চক্রাকার মেঘের বৈশিষ্ট্য হচ্ছে যত বাতাসই আসুক না কেন এগুলো নড়ে না। এটি হচ্ছে মেঘের ট্রপিক্যাল সাইক্লোন। এই মেঘগুলো দেখতে খুবই চমৎকার লাগছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের ভিডিওর কোন ঘটনাটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ।